একদিন একটি চোর চুরি করার জন্য এই বাড়িতে ঢুকলো আর এই বাড়ির ছেলেটি দেখেই চমকে গেল। চোরটিও তাকে দেখে ফেলো আর ছেলেটি অন্ধ হওয়ার মতো অ্যাক্টিং শুরু করলো। অন্ধের মতো হাতড়ে হাতড়ে গিয়ে সোফায় বসে পড়লো আর চোরটি দেখে মনে মনে কষ্ট পেল আর বললো, ইস ছেলেটা তো অন্ধ। এরপর চোরটি গিয়ে ছেলেটির পাশে বসলো। ছেলেটি হাতড়ে হাতড়ে কিছু খুঁজতে থাকলে চোরটি তাকে জলের গ্লাসটা এগিয়ে দিল। এরপর চোরটির এত মায়া হলো যে উল্টে পকেট থেকে কিছু টাকা বের করে ছেলেটির জন্য রেখে দিল সোফায়। এরপর চোরটি চুরি না করে সেই বাড়ি থেকে চলে গেল। এরপর বাড়ির গেট পেরোতেই চোরটি তার পকেটে হাত দিয়ে দেখলো, আরে পকেটে তো আমার কিচ্ছু নেই, টাকা মোবাইল কিচ্ছু নেই। চোরটি চিৎকার করে গেটটা খুলতে চাইলে দেখলো গেটটা ভেতর থেকে লক করা। এইদিকে ছেলেটি টাকা মোবাইল পেয়ে খুব খুশি। বন্ধুরা, তোমরা কখনো চোর দেখেছো? দেখলে ইয়েস লেখো, না হলে নো লেখো।